আপনি যে অঞ্চলে আছেন সেই অঞ্চলে ভূমিকম্প হবে কিন্তু আপনি সেটা জানেন না। এতে করে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। তো আপনার স্মার্টফোনে যদি আপনি একটি সেটিংস এনাবল করে দেন, তাহলে সেই আশঙ্কা বিপদ থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারেন। তো কি সেই সেটিং? চলুন দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই এই ভিডিওটি জনসাধারণের উপকারের জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। চলুন শুরু করা যাক। এর জন্য সিম্পলি আপনার মোবাইলের সেটিং এ চলে আসবেন। এরপর নিচে স্ক্রল ডাউন করে নিচে দেখুন এখানে লেখা আছে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে নিচে দেখুন আর্থকুয়েক অ্যালার্টস লেখা আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এরপর এই যে এই অপশনটা আছে আর্থকুয়েক অ্যালার্টস, এটা আপনারা অবশ্যই এনেবল করে দিবেন। আর নিচে দেখুন আপনার লোকেশন অন করার কথা বলতেছে। আপনারা অবশ্যই আপনার লোকেশনটা অন রাখবেন এবং আপনার মোবাইলে যে ইন্টারনেট কানেকশন আছে সেটা অবশ্যই আপনারা অন রাখবেন। এছাড়া আপনি ব্যাক করলে দেখবেন নিচে লেখা আছে সিএ ডেমো। সিএ ডেমোতে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন ড্রপ, কভার, হোল্ড। এতে করে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার ভূমিকম্পের সময় কি করা উচিত। আপনারা অবশ্যই ভূমিকম্প যখন হবে তখন আপনারা অবশ্যই ঝুঁকে যাবেন। আপনি অবশ্যই আপনার মাথার উপর কোনো শেল্টার রাখবেন। এরপর আপনারা সেখানে কিছু সময় অপেক্ষা করবেন আপনার ভূমিকম্প যতক্ষণ পর্যন্ত শেষ না হয়। এতে করে আপনি আপনার আশঙ্কা বিপদ বা উপস্থিত বিপদ থেকে রক্ষা পেতে পারেন।